হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি কলকাতা এয়ারক্রাফট মিউজিয়াম নিউ টাউনে। সো সেখানে গিয়ে আমি আমাদের কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো। সো চলুন দেখে নেওয়া যাক আজকে কিছু ভিডিও। সো এটা হলো এন্ট্রি গেট এখানকার। সেখানে এন্ট্রি টিকিট হচ্ছে পার হেড 30 টাকা করে। সো টিকিট কাটা হয়ে গেছে। টিকিট কাটার পর আমরা এখন ভিতরে টিকিট ঢুকছি। পাশেই ডান দিকে রয়েছে একটা খালটা আসার সময় আপনাদের পরে দেখাবো। সেখানে একটা ভালো ভিউ আছে। সেটা ভিতরে দূর থেকে আপনাদের ভিডিওটা তুলছি আমি এখন। এই হচ্ছে পুরো প্লেনটা। এটা নৌসেনাদের কাজ করতে এক সময়। এটা হচ্ছে প্লেনের নিচেরটা। ভিতরে কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই, সো আমি ভিতরে ফটোটা দেখাতে পারবো না। ভিতরে ফটোটা স্কিপ হয়ে গেছে। সো এখন আমি আর আপনার বাঁ দিকটা দেখাচ্ছি আপনাদেরকে, বাঁ দিকটা কেমন হয়। আর এত বড় প্লেনটা যে আপনারা ভিতরে মাত্র 6 জন করতে পারবেন। সো এর বেশি কিছু নেই। আপনাদের বলেছি আমি খালের উপর একটা বার নিয়ে দেখাবো, চলে গেল অলরেডি। সো ভিডিওটা আসছে কিছুটা। পাশে আছে আপনাদের নিউ টাউন, আরও অনেক কিছু আছে, টেকনো ইন্ডিয়া। পাশে বাংলা গেট রয়েছে।